আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো দেখুন যে ব্লগে কারা কারা আছে আজকে। চলুন। যারে উড়ে যারে পাখি, পুরানো দিনের কথা শেষ হয়ে গেল দাদা, আরে কেন মিছে মিছে তোরে ডাকি যারে। আমি যখন গান করি তখন ওরা চুপ করে শুনে থাকে। এই ভিডিওটা যখন আমি শ্যুট করছিলাম তখন ছিল শীতকাল। আমার পাখিদের একটি গল্প আছে। গল্পটি হলো, এখানের মধ্যে একটি পাখি আমাদের বাসায় উড়ে এসেছে। তো আমরা তাকে ছেড়ে দেওয়ার অনেক চেষ্টা করছিলাম, বাট সে একদমই চলে যাচ্ছিল না। তো আমার বড় ভাইয়া 2টা পাখি আরও কিনে নিয়ে আসে। এটা হচ্ছে গত বছরের ডিসেম্বরের কথা। তো এখান থেকে এই যে আকাশি কালারের একটি পাখি আছে, এই পাখিটি কিন্তু উড়ে চলে গিয়েছে। পাখিটি উড়ে চলে যাওয়ার পরে আমরা আর একটা পাখি কিনেছিলাম। সো আমাদের এই বাজিকার পাখিটা খুবই শান্ত, খুবই ভদ্র আর খুবই ভালো ছিল। আর আমি পাখির পাশাপাশি কিছু বিড়ালও লালন পালন করি। আপনারা চাইলে আমি ডিসক্রিপশন বক্সে আমার বিড়ালদের লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখতে পারেন। আর কি বলবো, আসলে এই পাখিটার জন্য এত খারাপ লেগেছিল যখন উড়ে চলে গিয়েছিল। আসলে পাখিদের আটকে রাখাটা বা আটকে রেখে অবশ্যই তাদের লালন পালন করতে হবে ঠিক মতো খাবার দিতে হবে, পানি দিতে হবে, তাদের খাবার চেক করতে হবে যে তারা কতটুকু সুস্থ আছে, এগুলো আপনার দেখভাল করতে হবে। সো এই হচ্ছে আমার পাখিদের জীবন কাহিনী। আমি আমার ব্লগে চেষ্টা করি আমার বাসার ছোটোখাটো বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরতে। আমি বিড়াল নিয়ে কিছু ভিডিও বানিয়েছিলাম, পাখি নিয়ে কখনোই ভিডিও বানানো হয়নি। পাখি নিয়ে আপনাদের সাথে আসলাম, শেয়ার করলাম আমাদের পাখির জীবনযাত্রা, সে কীভাবে এসেছে। এরপর আমরা 2টো পাখি আরও কিনেছি। সো এভাবেই পাশে থাকবেন, কমেন্ট করবেন, জানাবেন আমার পাখিদের বিড়ালদের কেমন লাগে আপনাদের। আমার পাখিদের কিছু ছবি তুলেছিলাম, চলুন চিত্রপটগুলো দেখে আসি।